গাজর নিয়েছি, বিনস নিয়েছি আর বিট নিয়েছি। এটা দিয়ে এখন আমি তরকারি করব। এটা আসলে সকালের তরকারি হচ্ছে, মানে টিফিনের। এখানে দেখো প্রেসার কুকারে আমি তেল দিয়ে দিয়েছি। আমি তরকারিটা প্রেসার কুকারেই করে নেব। আমি দিয়ে দিয়েছি, এবার ধরে নেব। কিছু না, একটুখানি আমি নুন হলুদ দিয়ে ভেজে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে ফুটে দিয়ে দেবো। এইভাবে সকালে তরকারিটা করে নিই। এই যে এখানটায় দেখো বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এই গ্রিন পাত দুটো, আমার দুটো আর ওর বাপির, মানে বাবুর আছে। আর এখানটায় জলটা গরম করে রেখেছি, ঢেকে ঢাকা দিয়ে দিয়েছি। মানে বাদামটা খেয়ে পরে গ্রিন পা পিডিয়াশরটা খাবে। ও এখন ব্রাশ করছে। গ্রিম্পা শোনা, মুখটা দেখাও। এই দেখো গ্রিম্পা আজকে খুব খুশি। তাড়াতাড়ি করে উঠে মুখ টুক ধুয়ে নিয়েছে, ব্রাশ করানো হয়ে গেছে, এখন বই গোছাচ্ছে। এটা কি রুমাল? এই যে ও সেই ব্যাগটা, যে ব্যাগটা কিনেছিল স্কুলে যাবে বলে, এখন বই গোছাচ্ছে। এই দেখো গ্রিম্পা স্কুলের ড্রেস পরে নিয়েছে, এখনও ওর চুলটা বাঁধা হয়নি। এই দেখো ড্রেসটা, তোমাকে দেখিয়েছি এর আগে ড্রেসটা, তো একবার দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে ওর ড্রেস। এবার চুলটাকে বেঁধে নিই, তারপরে তোমার দেখাচ্ছি। লাইটটা ধরানো হয় না, যেন অন্ধকার দেখাচ্ছে। চলো চুলটা বেঁধে নিই, আমি একটাই বেনি করে দিই। হ্যাঁ, তাহলে দুটো। এই দেখো গ্রিম্পা আগের থেকেই সাইকেলের পাশে চলে গেছে। আসলে সাইকেলে করেই ওকে আমি নিয়ে যাব। বাবা দেখো সাইকেলটা পড়ে যাবে বাবা। চলো যাই তাহলে, সাইকেলটায় করেই যাব। তোমার সাইকেল চালাতে দেখাতে পারবো না, স্কুলে গিয়েই আবার দেখা হবে। দেখিয়ে দিই, আমিও রেডি হয়ে গেছি। প্রচুর গরম পড়ে গেছে, অনেকটাই গরম লাগছে। দেখি সবাই সাবধানে। আর এই সাইকেল তোমাদেরকে দেখিয়েছি, যে এর আগে আমি সাইকেল কিনেছি, তোমাদেরকে ভিডিও দেখালাম, মানে গ্রিম্পার জন্য সাইকেলটা কেনা। তা ভাবলাম যাই সাইকেলে করে একবারে ওকে নিয়ে চলে যাই। চলো স্কুলে গিয়ে দেখা হবে। আমরা এখন স্কুলের একদম কাছেই চলে এসেছি। গ্রিম্পা এখন ক্লাসে যাবে না, কত আছে, কত আছে সামনে। এখানে নেমে পড়লাম, কারণ সামনে মোড়টা ঘুরতে হবে, সাইকেলটা নিয়ে পারবো না বলে নেমে পড়লাম। গ্রিম্পা চলো, আস্তে হাঁটো বাবা, টাটা। আমি যাবো তো স্কুলের সামনে, আজকে তাড়াতাড়ি চলে এসেছি। ফার্স্ট ডে বলে তো তাড়াতাড়ি হলো আসা। গ্রিম্পাকে স্কুলে দিয়ে এসে তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়ে কাজ কমপ্লিট করে নিলাম। আর এইমাত্র স্নান করে উঠলাম। স্নানটা একটু দেরি হলো আমার করা আজকে, নাহলে অন্যদিন সকাল সকাল স্নান করা হয়ে যায়। আবার কাজ করে উঠতে না উঠতে ওর আনার টাইম হয়ে গেল। এই জন্য একটু এই পাশটা এলাম। এই পাশটা নাকি একটুখানি বন জঙ্গল, তো গরমটা একটু কম লাগে এই পাশটাতে এলে। যতই পাখার তলায় বসে থাকি না কেন, এখানটা এলে না বেশ খুব ভালো লাগে। দেখো বট গাছ, দেখো কত উঁচুতে উঠে গেছে। এটা আমাদের পুরনো ঘর। পুরো ঘরে দেখো দেয়ালের সাইড দিয়ে পুরো বট গাছ উঠে গেছে, দেয়ালের গা দিয়েই, সাইড দিয়ে বলতে দেয়ালের গায়ে একদম বট গাছ হয়েছে। স্কুলে এই সবে এলাম, বাবু ওখানটা দাঁড়িয়ে আছে। এবারে যাই দেখি গ্রিম্পাকে গিয়ে নিয়ে আসি।
মুখটা লুকোচ্ছে। এই দেখো আমাদের দুপুরে আজকে রান্না হয়েছে, পুঁই শাক রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, মাছের ঝাল হয়েছে আর আলুর তরকারি হয়েছে, ওটা ডালের সাথে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না, আর উচ্ছে ভাজা। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আমরা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর সন্ধ্যের থেকে কোনো ভিডিও করা হয়নি। এখন রাত হয়েছে, রাতে আমাদের আজকে ফ্রাইড রাইস হবে। সেই ফ্রাইড রাইসটা এখানে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। ওখানে আমার মানে ফ্রাইড রাইসের ভাতটা আমি বসিয়ে এসেছি। এবার আমি গাজর আর বিনস কাটবো ফ্রাইড রাইসের জন্য। আর বাবু একটুখানি মাংস আনতে গেছে, তার আলু পেঁয়াজ মশলাটা একবারে করে নেব। গাজরগুলো আগে আমি কেটে দিই। বাবু আবার এখানটায় দই বড়া নিয়ে এসছে, এই সন্ধ্যের সময় টিফিন হয়ে যাবে, দই বড়া খেয়ে নেবো। আর এখানটায় সেই রাইসটা মানে ভাতটা হয়ে গেছে, এখন বানানো হয়নি। টিফিনটাকে খেয়ে নিই। ডিম্পা খাচ্ছে, কিন্তু ডিম্পাকে দেখাতে পারছি না, ও খালি গায়ে বসে আছে। এখানে আমি মাংসটাকে ধুয়ে আমি এখানে বসিয়েই দিয়েছি। আসলে ফ্রাইড রাইসটা হয়নি, তবে কেটে কেটে রেডি করে রেখেছি। মাংসটা হলে তারপরে আমি ফ্রাইড রাইসটাকে বসাবো। মাংসটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবারে ফ্রাইড রাইসটা করে নিলাম। ডিম্পা বসে আছে, খিদে পেয়ে গেছে। একটু রাত হয়ে গেছে, রান্না করতে করতে দেরি হয়ে গেল, হয়ে গেছে। এবার নামিয়ে ঢাকা দিয়ে রেখে একটু পরে ওকে খেতে দিয়ে দিই ডিম্পাকে। এবার আমি সবাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইস, মাংস আর স্যালাড, এটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। আমরা আবার সবাই মিলে খেতে বসে গেছি রাতে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।